সো আজকে আমরা শুরু করে চলুন। শুরু করার আগে অবশ্যই আমাদের জন্য আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছে। টিকটকে আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে হাঁচি দিচ্ছিলাম, কাশি দিচ্ছিলাম, এবং এগুলোর ইংরেজি খুব সুন্দর সুন্দর নাম আছে। ইংরেজিতে এগুলো কিভাবে ব্যবহার করতে হয়, সেগুলোর নামটা কি, সেটা আজকের লেসনে আমরা শিখতে পারবো। সো লেটস গেট স্টার্টেড। কফ। কফ মানে হচ্ছে কাশি দেওয়া। He tried to speak and started to cough. ইয়ান। ইয়ান মানে হচ্ছে হাই তোলা। The film is just one big yawn. Scream. Scream মানে হচ্ছে চিৎকার করা। I ran to the house screaming for help. Ha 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 ha. লাভ। লাভ মানে হচ্ছে অট্টহাসি হাসা। ডোন্ট লাভ অ্যাট মি। সাই। সাই মানে হচ্ছে দীর্ঘশ্বাস ফেলা। She let out a long sigh. স্নিফ। স্নিফ মানে হচ্ছে নিঃশ্বাস নেওয়া। A couple of journalists are sniffing around. হুইসপার। হুইসপার মানে হচ্ছে ফিস ফিস করে বলা। ইউ ওয়ার হুইসপারিং ইন দ্য কার। হিকাপ। হিকাপ মানে হচ্ছে হেঁচকি ওঠা। শি গট হিকাপস। স্নিজ মানে হচ্ছে হাঁচি দেওয়া। হি স্টপড আ সাডেন স্নিজ। দ্যাটস রিয়েলি গুড। স্নোর। স্নোর মানে হচ্ছে নাক ডাকা। হি স্টার্টেড স্নোরিং লাউডলি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে আজকের লেসনটাতে জয়েন করার জন্য। প্রত্যেকে হিউম্যান সাউন্ডস গুলো দিয়ে একটি একটি করে সেন্টেন্স লিখে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিন। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।